গাইস হোয়াটসঅ্যাপ আমার ওয়েলকাম ব্যাক টু अगेन নিউ দ্য ব্লগ। তো কেমন আছো বন্ধুরা, আশা করি ভালো আছো। তো অনেকদিন পরেই আমি ভিডিও আপলোড করছি, কারণ বিগত এই কদিনের মধ্যে আমি খুব বিজি ছিলাম, যেটার কারণে আমি ভিডিওটা আপলোড করতে পারিনি। কালকে রাত আমি বাড়ি এসেছি প্রায় একটার সময়, একটা বেশি 1:10-20 মধ্যে আমি বাড়ি এসেছিলাম। তারপরে রেস্ট করে এখন ঘুমিয়ে উঠলাম। চোখের অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ, প্রচণ্ড ঘুম পাচ্ছে আমার। তো আমি কিছুদিনের মধ্যে তোমাকে বলেছিলাম যে আমি এই গাড়িটা পারচেস করতে চলেছি, যে গাড়িটা আমি তোমাদের লাস্ট ভিডিওতে আমি দেখিয়েছিলাম। তো সেই গাড়িটা আমি পারচেস করে নিয়েছি, তোমরা নিশ্চয়ই থাম্বনেল থেকে জিনিসটা দেখেছো। তো চলো আমি তোমাদেরকে গাড়িটা দেখাই, গাড়িটার টোটাল কন্ডিশন কী আছে না আছে, ঠিক আছে, প্রত্যেক জিনিসটা আমি তোমাদেরকে দেখাবো। আর চলো প্রথমে দেখি, তারপরে কথা বলি, ওকে। সেটা তো হে গাইস, চলে এসেছি আমি উঠানে। এবার আমি তোমাকে গাড়িটা দেখাবো, গাড়িটার কী আছে না আছে, ঠিক আছে। সব থেকে বড়ো কথা হচ্ছে আমার জীবনে প্রথম এটা 4 চাকা, ঠিক আছে, যেটা আমি নিজে ওন করেছি। আর ঠিক আছে, চলো আগে গাড়িটা তোমাদের দেখাই সব কিছু। তো হলো এই যে হলো শেভরলেট বিট। এই গাড়িটার আমার ডিজাইনটা, ফ্রন্ট লুক, ব্যাক লুকটা খুব পছন্দ, খুব একটা স্পোর্টি লুক দেয়, ঠিক আছে। যদি একটু হালকা মডিফিকেশন করা যায় বা একটু ট্যাপিং করে সুন্দর করা যায় তো খুব সুন্দর লাগে গাড়িটা। তো গাড়িটার কী কী অবস্থা না অবস্থা তোমাদের পুরো ডিটেলসে এখনই দেখাবো, চলো দেখাই তাহলে। তো এই যে ফগ ল্যাম্পটা আছে, ফগ ল্যাম্পটা খুলে রাখা আছে হলো আমার ওখানে, আর এই ফগ ল্যাম্পটা লাগাতে হবে। আর এই সাইড থেকে আমার হলো লাগানোর জিনিস হলো, যে জিনিসটা হলো এইটা আমি এখন যাব, ঠিক আছে, ওখানে গিয়ে দেখবো আবার সিদ্ধিতে এই জিনিসটা পাওয়া যায় নাকি। তো এটা আমি লাগানোর চেষ্টা করবো এখন, যদি পাওয়া যায় তো লাগিয়ে নেবো। আর হচ্ছে তোমাদেরকে আমি দেখেছিলাম যে এই ডেন্টটা আছে, ঠিক আছে, এই ডেন্টটা আমাকে কভার করতে হবে, যে র্যাপিং করি বা রিপেন্ট করি, যে কোনো একটা জিনিস করতে হবে। র্যাপিংটা করলে বেটার হবে, যেটা র্যাপিং করে স্পোর্টি একটা লুক দিতে পারবো। আমাদের পাশে আমার একটা দাদা আছে যে র্যাপিং করে, ঠিক আছে। ব্যাক সাইড থেকে এই সাইডটাও দেখতে খারাপ লাগছে, ঠিক আছে। তো গাড়িটা আমার ইচ্ছে যে র্যাপিংই করবো, দেখা যাক, আমি এখন ডিসাইড করিনি কোন র্যাপিংটা কী করবো না করবো, ঠিক আছে। আর এই সাইডে সব কিছু ঠিকই আছে। এই সাইডে বাম্পারটা ড্যামেজ আছে, এই সাইডে বাম্পারটা রিপেয়ার করতে হবে, ঠিক আছে। আর সামনের বোনারটাও ঠিকঠাকই আছে কম বেশি, ঠিক আছে। এই জায়গাটা হালকা ডেন্ট আছে, ঠিক আছে। এবার আমার ডিসাইড করতে হবে যে আমি পেন্ট করব নাকি মডিফিকেশনের জন্য আমি কি বলবো র্যাপিং করবো, ওটা এখন ডিসাইড করিনি। আর হেডল্যাম্পের মধ্যে হালকা এই যে মানে যে হলুদ দাগটা দেখতে পাচ্ছ, ঠিক আছে, এটা আমাকে পরে ওয়াশ করতে হবে, না হেডল্যাম্প আমাকে চেঞ্জ করতে হবে। আর নাহলে আমাকে হেডল্যাম্পটা খুলে মানে ইয়ে করতে হবে, পরিষ্কার করতে হবে। তো প্রথমত হচ্ছে যে যদি আমি চেঞ্জ করি তাহলে পুরো হেডল্যাম্পই চেঞ্জ করে দেবো। আর যদি চেঞ্জ না করি, যদি ওয়াশ করে করি তাহলে কম খরচার মধ্যে। আর যদি একটা হেডল্যাম্প এখন পারচেস করতে যেতে অনেক টাকায় দাম নেবে কম বেশি করে। তো যদি আমি এখানে এলইডি প্রজেক্টর লাগাই দু সাইডে তো অসাধারণ লাগবে, ফগ ল্যাম্পও যদি চেঞ্জ করে দিই অসাধারণ লাগবে। আর ব্যাপারটা হলো ওভারঅল গাড়িটা মানে প্রচণ্ড স্পোর্টি লুক লাগে আমার। আমি ছোটোবেলা থেকে আমি দুটো গাড়ি মানে আমার খুব পছন্দ, যেটা হচ্ছে শেভরলেটের ক্রুজ আর শেভরলেটের বিট। এই দুটো গাড়ি যদি মডিফিকেশান করা যায় তো নেক্সট লেভেল মডিফিকেশান করা যায়, যত করবে তত কম। তো চলো দেখা যাক আমি সাইড মিররটা এখন পাই নাকি। সাইড মিররটা যদি পেয়ে যায় অবশ্যই তো ভালো কথা, নাহলে আমাকে সেই বারাসাত যেতে হবে, নাহলে হাবড়া যেতে হবে। তো চলো এবার তাহলে আমি বেরোই আস্তে আস্তে। তো আমরা চলে এসেছি আমাদের এলাকায়, সামনেই এই যে ভাই রিপেয়ার্স, এখানে এসেছি। তো পার্সেল এখানে দেখা যাক, হয়তো আমার যে প্রজেক্টরটা যেটা ভেঙে গেছে ওটা যদি এখন হয়তো লাগানো যাবে, ওটা লাগিয়ে নেব। আর যেটা হচ্ছে লুকিং গ্লাসটা, যেটা আমি বললাম দাদাভাই বলছে লুকিং গ্লাসটা হয়তো হতে পারবে না লুকিং গ্লাসটা, কারণ আমাদের এলাকায় অ্যাকচুয়ালি বিট সেরকম মানে প্রচলিত না, বিট সেরকম নেই, খুব অল্প স্বল্প বিট, খুব কম লোকের কাছে বিট আছে। তো এখানে হয়তো পাওয়া যাবে না, আমাকে হয়তো কলকাতা বা বারাসাত দেখতে হবে, তার ছাড়া আমার কোনো উপায় নেই। তো এখন দেখা যাক, দাদাভাই আসুক, তারপর কি হয় না হয় আমি তোমাদেরকে বলছি, দেখা যাক, চলো।
অলমোস্ট কমপ্লিট। তো বাম্পার লাগানো হয়ে গেছে। আর যেটা জোগাড়ু গাছ যেটা হলো হেডলাইনটাকে আমরা যেসব জায়গাগুলো ব্লকগুলো ভেঙে গেছিলো সেখানে আমরা তার দিয়ে জুড়ে দিয়েছি। আর এটা আপাতত এই সাইডটার প্রবলেম হয়েছিল, আমার তার দিয়ে জুড়ে দেওয়ার পরে ঠিক হয়ে গেছে, নড়ছে চড়ছে না এখন, ঠিক আছে। আর এই জায়গাটা এখন ঠিক করে নেবো, এই জায়গাটা ভেঙে গেছে তো ওই জায়গাটা ঠিক করে নেবো। ঠিক করে নেওয়ার পরে দাদার সাথে মিট আপ করাবো, কথা বলাবো, তারপর সব কিছু। এই বাম্পার ঠিক হয়ে গেছে, এবার আমি বেরোবো কারণ মিলে যেতে হবে, মিলে কিছু কাজ আছে আমার, তো ইমিডিয়েটলি আমাকে মিলে যেতে হবে। আর আমার এই ব্লগটা আমি এখানে শেষ করছি, নেক্সট ব্লগে দেখা হবে। নেক্সট ব্লগে গাড়ি আরও কিছু কাজ করাবো টুকটাক, যেটা আমি তোমাদেরকে দেখাবো। আর চলো রাখি, টাটা, বাই বাই।